এক সপ্তাহ বয়সের 2টা শালিক এনেছিলাম, একটা বন্ধু মাকছুদ এর কাছে দিয়েছিলাম, ভেবেছিলাম পোষ মানিয়ে ওরা অ্যাডাল্ট হলে জোর দেব এবং বাসা করে দিয়ে ওদের সংসার করার ব্যবস্থা করে দেব। দুঃখের বিষয় মাকছুদের শালিকটা উড়ে গেছে, ভাবছি আর একটা মেয়ে শালিক আনব, আমারটা সম্ভবত ছেলে শালিক। তাই বাসা বানিয়ে আমার শালিকটাকে, ওর নাম বৈশাখ, বাসা পছন্দ হয়েছে কি না এবং বাসাটায় ও যাতে সংসার করতে পারে সে ব্যাপারে প্র্যাকটিস করাচ্ছি। আপনারা দোয়া করবেন যাতে আমার মনের ইচ্ছা এবং আমার বৈশাখের সংসারটা সুখের হয় এবং বাচ্চা কাচ্চায় বৈশাখের ঘর ভরে যায়। ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। সকলের ঘরে সুখ আসুক এই দোয়া করি।